হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার সামনে দেখতে পাচ্ছ কতগুলো গানস অ্যান্ড ভেহিকলস। তো ফ্রেন্ডস, চলো আমরা একটি একটি করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি প্রত্যেকটা খেলনাকে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটি রিভলভার, দিস পুলিশ রিভলভার, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের পুলিশ রিভলভার। This is very nice color and powerful. ওকে, তো বন্ধুরা, পরবর্তীতে আমি তোমাদেরকে আরও একটি ভেহিকল দেখাচ্ছি। ভেহিকলটি হলো একটি লেজার গান, খুবই চমৎকার, দুর্দান্ত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কালো এবং সিলভার কালারে। বন্ধুরা খুবই চমৎকার এবং সুন্দর। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে দেখলে লেজার গানটিকে। এরপর তোমাদেরকে দেখাবো আমি একটি স্নাইপার গান, দিস ভেরি ডেঞ্জারাস গান, টোটালি কালো কালারে, মেড ইন বাংলাদেশ। তো ফ্রেন্ডস, তো খুবই সুন্দর এবং চমৎকার। তোমরা দেখতেই পাচ্ছ, দিস ইজ স্নাইপার গান। ওকে, এরপর তোমাদেরকে আমি দেখাবো একটি খুবই সুন্দর কালো এবং গোল্ডেন কালারের একটি গান। গানটিকে লুক দিয়ে দিচ্ছি। ওয়াও, শর্ট, ওয়াও। একটি হলো ম্যাগজিন, দিস ইজ ম্যাগজিন। একটি করে ম্যাগজিন ভরে। বন্ধুরা, আমরা ম্যাগজিনটিকে লোড করে দিলাম। ওয়াও। এরপর তোমাদেরকে আমি দেখাবো একটি হ্যান্ডকাফ, সিলভার কালারের একটি হ্যান্ডকাফ। তো বন্ধুরা, হ্যান্ডকাফটি খুবই সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ, হ্যান্ডকাফ এভাবে আটকিয়ে দেয়। তো বন্ধুরা, হ্যান্ডকাফটি আমরা আটকিয়ে দিচ্ছি। এটি একটি হ্যান্ডকাফ। এই হ্যান্ডকাফটি পুলিশের কাজে ব্যবহার করা হয়। ফ্রেন্ডস, পরবর্তীতে আমি আরও একটি গান তোমাদেরকে দেখাবো। এই গানটি হলো র্যাপ গান। ওয়াও, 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 ওয়াও। দিস ইজ ভেরি পাওয়ারফুল ব্ল্যাক কালারের একটি র্যাপ গান। ওকে, এটাকেও রেখে দেই। এরপর তোমাদেরকে দেখাবো একটি অকি টকি, খুবই চমৎকার একটি অকি টকি, কালো কালারের একটি অকি টকি। তো বন্ধুরা, তোমাদেরকে আরও একটি রিভলভার দেখাবো, খুবই চমৎকার রিভলভার, কালো এবং হলুদ কালারের একটি রিভলভার, পুলিশ রিভলভার, খুবই সুন্দর এবং চমৎকার। ওয়াও, এটুকু আমরা রেখে দেই। এরপর তোমাদেরকে আরো একটি গান, কালো কালারের। ওয়াও, ওয়াও, দিস ইজ ভেরি নাইস ব্ল্যাক কালার। ওকে, এরপর তোমাদেরকে দেখাবো একটি AK-47। ওয়াও, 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 খুবই চমৎকার, কালো এবং স্টিল কালারের খুবই চমৎকার একটি গান। তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, আমরা বন্ধুরা এটাকে রেখে দেই। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখতেছ এবং যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই।